তো ওয়েলকাম টু ব্যাক গাইস। চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও হচ্ছে আমার এই rx100। তো আমি এই rx100-এ যেভাবে কিনেছিলাম ঠিক তার চেয়ে নতুন করে আমি সাজিয়েছি বা নতুন করে আমি রিস্টোর করেছি। কি রিস্টোর করেছি এবং কত কস্টিং হয়েছে তার ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন rx100 একটু ময়লা পড়ে গেছে, কারণ কদিন যাবৎ বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, এজন্য কিন্তু ময়লা পড়ে গেছে প্রচুর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইন্ডিকেটর লাইট। আগে কিন্তু ইন্ডিকেটর লাইট ছিল অন্যরকম, একটা সামান্য ইন্ডিকেটর লাইট কোথা থেকে যেন লাগিয়েছিল যে পূর্বের মালিক ছিল। তো আমি নতুন করে ইন্ডিকেটর লাইট লাগিয়েছি এবং আমার হেডলাইটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেডলাইটটি কিন্তু আমি গোল মাথা একদম ভিআইপি অস্থির গোল মাথা লাগিয়ে নিয়েছি, যেটা অরিজিনাল rx100-এ থাকে। তারপর এখানে একটা ক্যারিয়ার ইনস্টল করেছি, যে ক্যারিয়ারটা আমি অর্ডার দিয়ে আনাইছি এবং অনেক কিছু অর্ডার দিয়ে আনাইছি। দেখতে পাচ্ছেন আমার স্পোক আর রিম, এই স্পোক আর রিম কিন্তু প্রবলেম হয়েছিল আমার, ঠিক আছে। তো স্পোক আর রিমও আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি। এখন কাদা আছে তাই হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা নতুন লাগিয়েছি। তারপরে আপনার এখানে এইটা লাগিয়েছি। এরপরে টোটাল যে আমার মোটরসাইকেল ছিল তা সার্ভিসিং করেছি, একদম মাস্টার সার্ভিস। শুধু একটা জিনিস বাদ আছে, সেটা হচ্ছে আমার এই যে কাঁটাটা সেটা কিন্তু উঠে না, যে স্পিড মিটার এবং যে মিটার নাম্বারগুলো আছে সেটা কিন্তু উঠে না। তো এইটা আমি 2-1 দিনের মধ্যে ঠিক করে নেব। এবং আরও কয়েকটি কাজ আছে, সেটা হচ্ছে সিট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিটটা কিন্তু অনেক ছোট হয়ে আছে, আর এই সিটের কারণে কিন্তু দেখতে একটু খারাপ লাগতেছে, সিটটা অ্যাডজাস্ট করতে হবে। তারপরে এখানে যে অ্যাক্সিডেন্টটা করেছিলাম তার জন্য এইখানে কিন্তু একটা ট্যাপ আছে, এই ট্যাপটা তুলতে হবে এবং ফুল টাঙ্কির কালারটা আবার কিন্তু নতুন করে করতে হবে। তো এগুলো আস্তে আস্তে করতে হবে। এমনিতেই আমি বর্তমানে যে একটা মাস্টার সার্ভিস করেছি তাতে অনেক টাকা খরচ হয়ে গেছে, কারণ গাইস আপনারা জানেন rx100-এর পার্টস পাওয়া খুব কঠিন। মোটামুটি এই কয়টা জিনিস করতে কিন্তু আমার মোটামুটি 13-14 হাজার টাকা চলে গেছে। এই যে এই ক্যারিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা একদম ইন্ডিয়ান ক্যারিয়ার, এটার দাম কিন্তু 1400-1500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার ব্যাকলাইটটা কিন্তু লাগিয়েছি, এটা rx100-এর না, কিন্তু যে মেকার অর্থাৎ বাচ্চা ভাই আমাকে এটা মডিফাই করে লাগিয়ে দিয়েছে। তারপরে স্পোক বা রিম, এই স্পোক বা রিম একদম ইন্ডিয়ান অরিজিনাল, যেটা আমার থেকে 3000 টাকা নিয়েছে স্পোক রিম সহ। তারপরে এই ইন্ডিকেটর, এটাও ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে 250 টাকা থেকে 250 টাকা করে পার পিস, দুইটার দাম 500, ঠিক আছে। তারপরে এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অস্থির, এটা একটা লুমাক্সের হেডলাইট, এটা আপনি বাজারে 700 থেকে 750-800 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে ছোট ছোট অনেক কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইমার্জেন্সি লাইট লাগিয়েছি, ঠিক আছে। এরপরে ইঞ্জিনের ভেতরে যে একটা প্রবলেম ছিল, তা হচ্ছে আমাদের একটা শব্দ করতো, আসলে কিসের শব্দ করতো এটা আমরা কিন্তু ফাইন্ড আউট করছি যে এটার শব্দ কিন্তু করতো। তো ওইটাও কিন্তু আমরা সমাধান করেছি। তো ওই ভিডিওটি আমি কালকে পাবলিশ করব, ইঞ্জিনের শব্দ কিভাবে রিমুভ করে আর কি আমি করেছি আমার এই rx100-এর সাথে। ভালো দিক এবং খারাপ দিক না জানলে আপনি এর মেরামতও করতে পারবেন না, অযথা দেখা যাচ্ছে যে একটা মোটরসাইকেল নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে ধীরে ধীরে চালাতে সেই মোটরসাইকেলটা দীর্ঘদিন চলার পরে নষ্ট হয়ে যাবে। তো আস্তে আস্তে যদি আপনি ঠিকঠাক মতো মেরামত করেন এবং চালান, তাহলে কিন্তু একটা মোটরসাইকেল অনেক দিন টেকসই হয়। তো গাইজ দেখতে পাচ্ছেন এই আপাতত রিস্টোরেশন করা শুরু করেছি, মোটামুটি আগের লুকে কিছুটা চলে এসেছে। আর যদি মনে করেন যে সিটটা একটু চেঞ্জ করি, তাহলে সিট এবং এই সিট এবং হচ্ছে টাঙ্কিটা যদি একটু মডিফাই করি বা ঠিক করি, তাহলে কিন্তু আগের লুকে চলে আসবে। মোটামুটি আগের লুকে নিয়ে আসতে পেরেছি কিছুটা হলেও। তারপরে এই পিছনের দুইটা ইন্ডিকেটর, এটাও কিন্তু আমরা চেঞ্জ করব, ঠিক আছে। যেহেতু সামনেরটা গোল একদম rx-এর, এটাও কিন্তু আমরা চেঞ্জ করে দেবো পিছনের এই ইন্ডিকেটরটা। তো গাইস এই ছিল আমার আজকের রেজিস্ট্রেশন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন
প্রেস করে রাখবেন। আর আগামীকালের যে ভিডিওটি তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে একটা মানে সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড রিমুভ করা যায়। ইঞ্জিনে অনেক সময় সাউন্ড, আমি এখন আমার গাড়ির সাউন্ডটা আপনাদের একটু শুনে দিচ্ছি, দেখেন। দেখতে পাচ্ছেন? মোটামুটি স্মুথ কিন্তু চলতেছে, একদমই স্মুথ চলতেছে, কোনো ধরনের সাউন্ড কিন্তু নাই, ইঞ্জিনেরও কোনো সাউন্ড নেই। আগে কিন্তু কটকট একটা আওয়াজ আসতো, এখন কিন্তু একদম স্মুথ চলতেছে।